আরও নিত্য নতুন ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের খিচুড়ির রেসিপি শেয়ার করছি। আজকে তো ভীষণই বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আজকে আমি যেরকম পদ্ধতিতে বাড়িতে খিচুড়িটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সেদ্ধ চাল, আর এখানে আমার রয়েছে 100 গ্রাম মুসুর ডাল আর 100 গ্রাম মুগ ডাল। আমি এখানে চাল আর ডালের পরিমাণটা কিন্তু একদম সমান সমান নিয়েছি। তো এখন আমি প্রথমে মুগ ডালটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো গরম কড়াইতে ডালটা দিয়ে দিলাম, আর এখন ডালটাকে আমি একটু আঁচটাকে কমিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিচ্ছি। ডালটা আমাদের বেশ ভালো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা মুগ ডাল ভাজার গন্ধ বেরিয়ে গেছে। তো এখন আমি এই মুসুর ডালটাকে ঢেলে দিচ্ছি। এখন এই মুগ ডালের সাথে মুসুর ডালটাকেও 1-1.5 মিনিট অল্প আঁচে একটু কড়াইতে নেড়ে নিচ্ছি। ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি নামিয়ে নেব, আর এই ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টিয়ে খুব ভালো করে চাল ডাল একসাথে ধুয়ে নেব। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। খিচুড়িটা কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/2 চামচ গোটা সাদা জিরে। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমাদের খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। তবে পেঁয়াজটাকে কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি। এখন এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে রসুন কুচিও দিতে পারেন। এখন এটাকেও আমি প্রায় 1 মিনিট মতো হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে 2টো মিডিয়াম সাইজের গাজরগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের আলুগুলোকেও একটু বড় করে কাটা আছে, আর দিচ্ছি এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। সবজিগুলো আমাদের বেশ কিছুটা ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি এর মধ্যে 1/2 চামচ ধনে গুঁড়ো, 1/2 চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/2 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু জল দিয়ে এই সবজিগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজিগুলো কষানো হয়ে যাবার পরে এর মধ্যে আমি যে আমাদের চাল আর ডালটা ধোয়া ছিল সেটা দিয়ে দিলাম। এখন এই চাল ডালটাকে মশলার সাথে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। চাল ডালটা কষানো হয়ে গেছে, তো এখন আমি এটাকে একটা প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। যেহেতু আজকের খিচুড়িটা আমি প্রেসার কুকারে করছি, তবে আপনারা প্রেসার কুকার ছাড়াও এমনি নর্মাল পাত্রেও করতে পারেন। এখন এই চাল ডালের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যতটা পরিমাণ চাল আর ডাল নিয়েছি ঠিক তার ডাবল জল দেব। তবে আপনারা যদি খিচুড়িটা একটু বেশি পাতলা করতে চান তাহলে জলের পরিমাণ একটু বেশি করে দেবেন। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করছি। দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে 1/2 চামচ মতো একটু চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/2 চামচ গরম মশলা পাউডার। এখন ভালো করে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি, আর এটাকে এখন আমি প্রায় 3টে থেকে 4টে হুইসেল দিয়ে নেব। প্রায় 3টে হুইসেল পড়ে যাওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, আর বেশ অনেকটা টাইম হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমাদের চাল ডাল সবজি বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর আমি ঠিক যেমন ঘনত্ব চাইছিলাম এটা ঠিক তেমনই তৈরি হয়েছে। তো এটা আমাদের প্রায় হয়ে এসেছে। এখন নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ ঘি।
তৈরি হয়ে গেল আমাদের ঘরে থাকা উপকরণে খুব সহজ একটা খিচুড়ি রেসিপি। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।